আলাইকুম। আজকে আমি আপনাকে ইন্টেরিয়র ডিজাইনের কিছু কাজ দেখাবো যেগুলো আমরা করে থাকি। আপনি জানেন যে এর আগে আমরা শুধু বাড়ির প্ল্যান ডিজাইন করতাম, ইতিমধ্যে আমরা বাড়ির ডেভেলপারের কাজ শুরু করছি। এটা আমাদের নিজস্ব তৈরি একটা বিল্ডিং, সাকিবের নেতৃত্বে বিল্ডিংটা তৈরি হয়েছে। এই বিল্ডিংয়ে কিছু ইন্টেরিয়র কাজ হচ্ছে, হাই কোয়ালিটি ইন্টেরিয়র কাজ হচ্ছে। আমাদের ইন্টেরিয়র একটা আলাদা সেকশন আমরা তৈরি করছি, সেই সেকশনের কাজই হচ্ছে সারা বাংলাদেশে যারা ইন্টেরিয়র ভালো কাজ করতে চায় তাদের ইন্টেরিয়র ডিজাইনগুলো করে যায় এবং কাজটাও আমরা আমাদের লোক দিয়ে করে বাস্তবায়ন করে দিয়ে থাকি। তো আসুন এই বাড়ির ইন্টেরিয়র যে কাজ হচ্ছে সেই কাজের কিছু অংশ দেখায়, যখন কমপ্লিট হবে তখন আবার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এই বাড়িটার আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে ওপেন কিচেন, অনেক বড় একটা রুমের মতো করে একটা ওপেন কিচেন করা হয়েছে এবং এটা প্রতিটা ইতে গ্রানাইট সেট করা হয়েছে এবং উপরে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। আসলে সেটা আপনি দেখানোর চেষ্টা করুন। দর্শকমণ্ডলী, এই ছিল মোটামুটি আমার উপস্থাপনা। এটা কমপ্লিট হওয়ার পরে আমার মনে হয় এটা অসাধারণ একটা বিল্ডিং হবে, কারণ টোটাল এই বাড়িটা যেটা দেখলেন এটা একটা ইউনিটে প্রায় 3600 স্কোয়ার ফিটের উপরে ডিজাইনটা করা হয়েছে। এটা যখন কমপ্লিট হবে তখন আমি আপনাদের মাঝে আবার তুলে ধরার চেষ্টা করবো। তো দর্শকমণ্ডলী, আমি যে কথা বলছিলাম, আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চান এবং যারা বিল্ডিং আপনি ডেভেলপ করতে চান, মানে আপনারা সময়ের অভাবে কনস্ট্রাকশন করতে পারছেন না, এরকম ভালো কিছু অফার পাইলে আমরা সেই কাজগুলো করে দিয়ে থাকি, যেমন এই বাড়িটি করলাম। তো আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।